ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে শিখাবো কি করে আপনারা RJ45 কেবলে পাঞ্চ করতে পারেন বা ক্যাট 5, ক্যাট 6, ক্যাট 7, ক্যাট 8 আপনারা কি করে পাঞ্চ করবেন। পাঞ্চ করতে হলে আপনাদের লাগবে আপনাদের ক্যাট 5 বা ক্যাট 6 কেবলটি। এটা 100 মিটারও হতে পারে, 10 মিটারও হতে পারে, 5 মিটারও হতে পারে। এটা আপনার প্রয়োজনের উপর নির্ভর করবে আপনার কত মিটার কেবল লাগবে। তারপরে আপনার পাঞ্চ করার জন্য আপনার পাঞ্চ মেশিন লাগবে, আর দুই প্রান্তের জন্য দুইটা RJ45 এই কানেক্টার লাগবে। চলুন আমরা দেখি আজকে আমরা কি করে পাঞ্চ করব। প্রথমে আপনি পাঞ্চটা নেবেন, এখানে কেবল ঢুকাবার জায়গা আছে, আপনারা ওখানে কেবলটা ঢুকাবেন। এক আপনার মাপ মতো ঢুকিয়ে এটাকে রাউন্ড করে ঘুরিয়ে নেবেন। বেশি চাপ দিবেন না, হালকা চাপের উপর ঘুরিয়ে কাভারটাকে খুলে নেবেন। এভাবে করে কাভারটা খুলে নেবেন। আমি আবারও দেখাইতেছি। কাভারটা খুলে নেবেন। বেশি চাপ প্রয়োগ করা যাবে না, চাপ প্রয়োগ করলে আপনার যে এখানে কোরগুলো আছে, কেবলগুলো আছে, কেবলের কভারগুলোর কভারটা কেটে যেতে পারে। এই কারণে হালকা প্রেশার দিয়ে আপনারা এই উপরের কভারটিকে কাটতে হবে। এরপর আপনারা কোরগুলোকে সরিয়ে নেবেন। আমি আজকে ক্যাট 6 পাঞ্চ করতেছি, এই কারণে এটার মধ্যে আরেকটা প্লাস্টিক আছে। আপনারা সুতা আর প্লাস্টিক দোনোটাকে পাঞ্চের মাধ্যমে কেটে নেবেন। কাটার আপনার দুটি প্রান্ত এভাবে করে কেটে নেবেন। আপনারা কোরগুলাকে কালার টু কালার সাজিয়ে নেবেন। প্রথমে কোরগুলোকে ভাঁজ থেকে খুলে নেবেন সবগুলোকে। সবগুলোকে সোজা করে নখ দিয়ে নিচ থেকে উপরে চিপে ধরে টান দিবেন এবং কোরগুলোকে সোজা করে নেবেন। একটা কেবলে মোট 8টি কোর থাকে। আপনারা কালার হবে প্রথমে আপনারা খয়েরি সাদা, আপনারা দেখতে পাচ্ছেন খয়েরি সাদা। তারপর আপনারা নেবেন সবুজ, তারপর নেবেন নীল সাদা, তারপরে নেবেন আপনারা নীল, তারপরে নেবেন আপনারা সবুজ সাদা, তারপর নেবেন কমলা সাদা। 8টি কোরকে আপনারা সাজিয়ে নিয়ে এভাবে করে সোজা করে নেবেন। নখ দিয়ে চেপে সুন্দর মতো সোজা করে নেবেন। আমরা কোরগুলোকে সোজা করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা পাঞ্চের ভিতরে ঢুকে আপনার মাপ মতো, এখানে অনেক বড় কোর আছে, আপনার মাপ মতো নিয়ে আরগুলাকে কেটে ফেলে দিবেন। আমি পাঞ্চের মাধ্যমে কেটে ফেলে দিচ্ছি। তারপর আপনারা আপনাদের কানেক্টারটি নিয়ে নেবেন। কানেক্টারটাকে এভাবে ধরে খয়েরি কালারের দিকে রাখে আপনারা কানেক্টারকে এভাবে ধরবেন, ধরে এটার মধ্যে ঢুকিয়ে দিবেন। ঢুকে দেওয়ার পরে আপনাদের এখানে লক্ষ্য করতে হয়, দেখবেন আপনাদের সবগুলো কোর আসছে কিনা। কোর আসলে আপনারা কোরগুলো আসছে কিনা শিওর হয়ে নেবেন। আমি দেখছি আমার এগুলো সবগুলো কোর 8টি কোর এখানে চলে এসেছে। 8টি কোর আপনারা যদি শিওর হয়ে নেন, তারপর আপনারা পাঞ্চের এখানে দেখবেন 8 পিনে লেখা আছে, 8 পিনটার ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢুকে আবার একবার শিওর হয়ে নেবেন। শিওর হওয়ার পরে আপনারা পাঞ্চ করবেন। একবার চাপ দিলে যথেষ্ট। আমাদের 8টি কোর সুন্দরভাবে পাঞ্চ হয়ে গেছে। আমরা অপর প্রান্তটিও পাঞ্চ করতেছি। আবার আমরা কোরগুলোকে সুন্দর মতো খুলে নিব। আমরা খুলে নিব। তারপর কোরগুলোকে আপনারা সোজা করে নেবেন, নখ দিয়ে টান দিয়ে সোজা করে নেবেন সবগুলো কোরকে।
আবারও আপনাদেরকে আমি বলে দিচ্ছি কালার কোডিংটা। খড়ি খড়ি সাদা, সবুজ নীল সাদা, নীল সবুজ সাদা, কমলা কমলা সাদা। আপনারা এগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে নেবেন। আপনারা দেখবেন আপনাদের কালারগুলো ঠিক আছে কিনা। খড়ি খড়ি সাদা, সবুজ নীল সাদা, নীল সবুজ সবুজ সাদা, কমলা কমলা সাদা। আমাদের সাজানোটা সুন্দর হয়েছে। আমরা এখন এটাকে আবার পাঞ্চের মাধ্যমে কেটে নিব। পাঞ্চের দুইটি প্রান্ত আছে, আপনারা দেখবেন এক সাইডে দুইটি ব্লেড আর এক সাইডে একটি ব্লেড। যে সাইডে একটি ব্লেড ওটার মাধ্যমে আপনারা কাটবেন। আপনাদের মাপ মতো কেটে নেবেন। তারপর আপনাদের বাকি কানেক্টারটা নিয়ে নেবেন। কানেক্টারটাকে আবারও এভাবে করে ধরে আপনারা কানেক্টারের ভিতরে ঢুকিয়ে দিবেন। আবার শিওর হয়ে নেবেন আপনাদের 8টি পিন কানেক্টারের ভিতরে আসছে কিনা। 8টি পিন শিওর হয়ে নেবেন। আমার 8টি পিনে আসছে। এখানে আপনারা এই মাথায় দেখবেন 8টি পিন, কিন্তু এখানে দেখা যাবে 8টি পিন মাথায় আসছে কিনা। সুন্দর মতো দেখে তারপর পাঞ্চ করে নেবেন। আমার 8টি পিনে আসছে। পাঞ্চ করার আগে আরেকবার শিওর হয়ে নেবেন এখানে তাকিয়ে। একটি চাপে যথেষ্ট। দেখতেছেন আমাদের পাঞ্চ সম্পূর্ণ হয়েছে। আর আপনারা কাভার টপ মাপ মতো কেটে নেবেন, তাহলে আপনাদের কাভারটা কানেক্টারের ভিতরে থাকবে। ভিউয়ার্স, এখন আমরা আমাদের কানেক্টারটি চেক করে দেখব আমাদের পাঞ্চিংটা কি শিওর হয়েছে নাকি, এটা দিয়ে কি লাইন চলতেছে নাকি। আমিও আবার পাঞ্চিংয়ের ইয়েগুলো দেখিয়ে দিই। আমরা এখানে একটি চুইজ নিছি, চুইজটি দিয়ে আমরা দেখব আমাদের পাঞ্চিংটি হয়েছে নাকি। আমরা এখানে পোর্ট 4 and 3-তে আমরা কানেক্টারটি ঢুকিয়ে দেখি। আমাদের এখানে পাঞ্চটি হচ্ছে, এই কারণে আমরা 3 and 4 ইন্ডিকেটরটা আমরা দেখতেছি জ্বলতেছে, মানে আমাদের সম্পূর্ণ। এখন আমরা আবার কানেক্টরটি খুলে ফেলছি, ইন্ডিকেটর চলে গেছে। এখন আমরা আবার আরেকটা পোর্টে ঢুকিয়ে দেখি, আবারও পাইছে, আমাদের পাঞ্চিং সম্পূর্ণ হয়েছে। থ্যাংক ইউ ভিউয়ার্স।